নতুনের তে ভালো চলে, যেহেতু হাতের কাজ পাকিস্তানের তে হয়ে আইছে রিপেয়ারিং কাজটা, ঠিক আছে, তারপর বাংলাদেশে আইছে, ওইটাই আমরা রিপেয়ার করি। ওই পূর্বপুরুষের থেকে এই রিপেয়ারিং কাজটা হয়েছে ওয়ার্কশপটা। একবারে প্রাইভেট গাড়ির থেকে লইয়া সম্পূর্ণ একবারে বড় গাড়ি পর্যন্ত সব কিছু কাজ হয়। স্টক থাকে, দেখা গেছে একজনের কাজ নিয়ে এলো, ওইটা রিপেয়ার করে দিই। ধোলাই খালে কি না হয়, সম্পূর্ণ সবই হয়। আপনি যা কিছু নিয়ে এবেন একবারে ছোটতে ছোট নাটের তেল সব কিছু পাওয়া যাবে। এক একটা কাজের এক একটা সময় নির্ধারণ করা, দেখা গেছে কোনোটা লাগে 2 ঘন্টা, কোনোটা 1 ঘন্টা। এর লেগে একটা পার্টের ভিতরে 3-4টা পার্ট হয়, 3-4টা পার্টের ভিতরে খুইলা টুইলা যা আছে সব রিপেয়ারি করে আপনার কেরে কমপ্লিট ভাবে লাগানো হয় গাড়ির ভিতরে। সাধারণত আপনার ক্লাস প্লেটটা, এই যে আপনার এই ক্লাস প্লেটটা আপনার বেশি ওই আপনার লাইনিং আছে তো এটার উপরে, ওই ফাইবারের লাইনিংটা দেখেন এই যে ধুইতে আছে, এই লাইনিংটা আমরা পরিষ্কার করে এটা ওয়াশ করে এই যে এরকম কালার হবে, এটা আমরা লাগাই দিই। লাগানোর পরে তারপরে ক্লাস প্লেট ফ্রাউল আছে, তারপরে গিয়ার বক্সের ভিতরে ঢুকে, তারপরে যে টাইমে অ্যাক্সিলেটর চাপ দেয় গাড়ির, ওই টাইমে মনে করেন গাড়িটা ভাগে। এটাই মূলত কাজ। সব ওয়ার্কশপের ভিতরে মনে করেন রিপেয়ারিং হয়, রিপেয়ারিং হয়ে আপনার গাড়ির যেটা অ্যাক্সিলেটর কাজ হয়, গাড়ির দ্রুত ভাগে, এটার আমরা কাজটা করে দিই। যেরকম এটা কাটতে হয়, এই যে প্রেসার প্লেটটা কাইটা মিলাইতে হয়, খুইলা রিপেয়ারিং করতে হয়, ক্লাস প্লেট ফ্যাসিং লাগাইতে হয়, লাগানোর পর ফ্রাউল আছে ওইটার ভিতরে, ওইটাই আপনার গিয়ার বক্সের ভিতরে 3টা সেট থাকে। ইঞ্জিন ব্রেকের কাজ করে, অ্যাক্সিলেটর কাজ করে। আমাদের কাস্টমার সারা বাংলাদেশ থেকে আসে, ঢাকার বাইরে গাজীপুর, বগুড়া, পাইকারি কিনে আসে, খুচরাও আসে। আসলে এটা মালের উপর ডিপেন্ড করে আমাদের কাছে কি পরিমাণ মাল আছে আর চাহিদা কি আছে। আমরা 8-10 জন মিস্ত্রি, লেগ ওয়ার্কশপ, ডিল, আবি যাবে, অনেক কিছু লাগে, অনেক সরঞ্জাম লাগে, সারাদিনের ব্যাপার। এটা মূলত হচ্ছে আপনার এটা ফেসিংটা, আর হচ্ছে যে প্রেসার প্লেটের ডালাইটা, এটা আর এটা ডালাইটা, আর এটা সেট থাকে। এই যে ফেসিংটা, এটা উপরে বসে এইখানে ফাঁকাই থাকে। মূলত 3টা জিনিস মিলে একটা সেট হয়, প্রেসার প্লেট, ক্লাচ প্লেট, ফ্রাউল, 3টা মিলে একটা গাড়ি। আমাদের এখানে ওয়ার্কশপ প্লাস হচ্ছে আমরা হোলসেলার। আমরা যে গাড়ি রিকন্ডিশন, মোটর পার্টস, ক্লাচ প্লেট, প্রেসার প্লেট, যে কোনো গাড়ি, এভরিথিং গাড়ি আমরা এগুলোর কাজ মেরামত করি এবং সাপ্লাই দিই বাংলা বাজার। এটা হচ্ছে মূলত একটা গাড়ির ক্লাচ প্লেট, এটা আমরা খুলছি, এটা রিপেয়ারিং করবো, রিপেয়ারিং করে রং টং করে আমরা সাপ্লাই দিই বাংলা বাজার। একটা ক্লাচ প্লেটের তো অনেক প্রকার জাত আছে, ছোট টাটা X2 গাড়ি থেকে শুরু করে একদম ব্যাকো গাড়ি পর্যন্ত সব গাড়ির কাজ করি আমরা। যেমন একটা দাঁতে একটা অপশন, স্প্রিন, উপরে ফেসিং, এই 3টা অপশন নষ্ট হয়, আমরা এগুলো ঠিক করি, মেরামত করি, খুলি, এগুলো সব ওয়ার্কশপে খুলে টুলে, আবার যেটা যেটা সমস্যা ঠিক করি। সুবিধা হচ্ছে এটা নতুনের দাম হচ্ছে 10,000, আমরা কাজ করে এটা বিক্রি করতেছি 5,000 অর্ধেক দামে। তো পাবলিকেরও খুব সুবিধা হইতেছে, কম দামে পাইতেছে, ভালো জিনিস, অবশ্যই গ্যারান্টির মতোই হয়, কারণ আমরা তো অরিজিনাল বাড়ছে লাগে, আমরা কোনো ডুপ্লিকেট লাগে না। যেমন এটা ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ানটা খুইলে আমরা ইন্ডিয়ানটা লাগাই দিই, এমন যেন বাঙালি বা দেশি বানানো পণ্য লাগাই না, এটা ইন্ডিয়ানটাই লাগে, মানে আরেকটা থেকে খুইলা এটাতে লাগাই দিই, দুটাটা ভেঙে একটা করি। আবার জাপানি যেটা করে জাপানি থেকে করে জাপানি লাগাই দিই, কোনো ডুপ্লিকেট নেই আমাদের এখানে। এই যে লেপার্স, এটা ইন্ডিয়ান একটা কোম্পানি, লিভ একটা কোম্পানি, যেমন আবার ভ্যালিও একটা জাপানি কোম্পানি, সিঙ্গার, অল্টন, এই কোম্পানিগুলো থেকে আমরা সংগ্রহ করি। ওরা তো এগুলো খুলে ফেলাই দেয়, বলে এখানে এই যেমন একটা দাঁতি সমস্যার কারণে ওরা ফেলাই দিছে, আমরা এসে দাঁতটা চেঞ্জ করে লাগাই দিই। এটা হচ্ছে মূলত ক্লাস প্লেট। এরপর আছে হলো প্রেসার প্লেট, এই যে এটা হচ্ছে প্রেসার প্লেট। প্রেসার প্লেটের মূলত ডালাইটা নষ্ট হয়।